রাঙ্গামাটিতে টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে তলিয়ে গেছে ২,১০০ হেক্টর ফসলি জমি। এতে আর্থিক ক্ষতি হয়েছে প্রায় ৪৪ কোটি টাকার। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ১৬টি জলকপার দিয়ে পানি ছাড়া হচ্ছে। পানি কমতে শুরু করলেও এখনো ডুবে আছে লংগদু, নানিয়ারচর, বরকল, জুরাছড়ি ও বিলাইছড়ির বেশ কিছু গ্রাম। পানিবন্দী প্রায় ১৫,০০০ মানুষ। বসতবাড়ি ও রাস্তাঘাটের সাথে নষ্ট হয়েছে আউশ, আমন, গ্রীষ্মকালীন সবজি, হলুদ সহ বেশ কিছু ফসল। এতে প্রায় ১১,০০০ কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। ১০টি উপজেলায় ৯২ টন খাদ্য বরাদ্দ দেওয়া হলেও মাত্র ৪৭ টন বিতরণ হয়েছে।